আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে আসছি। একটি CRT টিভি 21 ইঞ্চি টিভিটি নো পাওয়ার অবস্থাতে আছে, একদমই পাওয়ার আসছে না, সমস্যা হচ্ছে। তার আগে আপনাদের একটু ভোল্টেজগুলো দেখাই, না হলে তো আপনাদের বিশ্বাস হবে না। এই যে টিভিটির এসি কর্ড, এই যে টিভিটির এসি কর্ড, এই সকেটটা আমাদের সিরিজ সকেট। এইটা তিনটা মেন সকেট, এটা সিরিজ সকেট। প্রথমে আমরা সিরিজে লাইনটি দিব, আর লাইনটি দিয়েছি, দেখছেন সিরিজটা ঝুলে বন্ধ হয়ে গেছে। এই পিনে 110 ভোল্ট থাকতে হবে, সেখানে কোনো ভোল্টেজ নেই, দেখেন একদমই ভোল্টেজ নাই। তারপরেরটাতে আছে 25 থেকে 30 ভোল্ট থাকতে হবে, এখানেও কোনো ভোল্টেজ নাই, 0.7। এখানে 10 থেকে 12 ভোল্ট থাকবে, এখানে কোনো ভোল্টেজ নাই। এটা হচ্ছে সাউন্ড আইসির ভোল্ট, এই পিনটা সাউন্ড আইসির ভোল্ট। সাউন্ড আইসির ভোল্টে আছে, এখানে 21 ভোল্ট আছে, এখানে 21 ভোল্ট আছে। এটা হচ্ছে সিস্টেম আইসির ভোল্ট, এখানে কোনো ভোল্টেজ নাই। এখানে কোনো ভোল্টেজ নাই, এখানে 110 ভোল্ট, এখানে কোনো ভোল্টেজ নাই। অথচ সাউন্ড আইসি, যেটা হচ্ছে সাউন্ড আইসির ভোল্টেজ, সাউন্ড আইসির ভোল্টেজ এখানে দেখেন 20 ভোল্ট আছে, এখানে 20 ভোল্ট আছে। দেখি সমস্যাটা কি, সঙ্গেই থাকবেন। এই যে টিভিটির সার্কিট বোর্ড যেটি আপনাদের দেখাচ্ছিলাম, ভোল্টেজগুলো, এটা মূলত প্রবলেম ছিল। এখানে যে এই যে আইসিটি আছে, এই যে এখানকার আইসিটি, এই আইসিটি নষ্ট আছে। আবার এখানে এই একটি, এই দুইটি, এদিকে আরেকটি আছে, এই যে তিনটি ক্যাপাসিটার নষ্ট। এখানে যে ভার্টিক্যাল আইসি আছে, দেখেন এই যে ভার্টিক্যাল আইসি হচ্ছে 780141। এখানে একটা অডিও আইসি আছে, এই আইসিটাও দেখেন, এই আইসিটাও খারাপ। এই আইসিটি দেখাচ্ছি আপনাদের, এই যে এই বোর্ডে এই আইসিটি লাগা ছিল, আইসিটি নাম্বার দেখেন CD7522CS। এই আইসিটি ব্লাস্ট হয়ে গেছে, দেখেন আইসিটি বাস্ট হয়ে গেছে, এই অডিও আইসিটি বাস্ট হয়ে গেছে। আর খারাপ যেগুলো কম্পোনেন্ট ছিল আপনাদের একটু দেখাই। এই যে দেখেন, এই টিভিটিতে এতগুলো জিনিস খারাপ ছিল। এখানে ভার্টিক্যাল আইসি, পাওয়ার আইসি, ক্যাপাসিটার। এই যে ক্যাপাসিটার অবস্থা দেখেন, ক্যাপাসিটারের অবস্থা দেখেন। এই কারণে টিভিটিতে রানিং হচ্ছিল না, পাওয়ার আসছিল না। এখন প্রপারলি ঠিক আছে, এটি নষ্ট হয়ে গেছে, আমরা ফেলে দেব। এখন টিভিটিতে লাইন দেব, এখন রানিং আছে টিভিটি। আশা করি ভালো লাগবে ভিডিওটি। এই যে টিভিটির এসি কোড, আমরা লাইনটি দেব এখানে। লাইনটি দিয়েছি, টিভিটি স্টার্ট হয়েছে।
দেখেন টিভিটি এখন ওকে আছে, টিভিটি ওকে আছে এখন। আশা করি ভালো লাগবে আপনাদের। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।